আরে আল্লাহ এক একজন এক এক রকম মতো বানাইবে, কাউরে কালা বানাইবে, কেউরে ধলা বানাইবে, কেউরে টাহালা বানাইবে, কেউরে গরিব বানাইবে। এটা প্রকৃতির নিয়ম, মানতে পারো না কেন মানতে পারো না? কেন ভালোবাসো? বড় লোকের ডান্স। আমাদের ডান্স। DJ Bravo, DJ Bravo, DJ Bravo, DJ Bravo, champion, champion, champion. तेरी नजरों में है तेरे सपनों में नाराज़ी, मुझे लगता है कि बातें दिल की होती लफ्ज़ों की धोखे। ব্রেকিং নিউজ, বিউটি পার্লার বন্ধ থাকায় প্রেমিকাকে ভিডিও কলে দেখে যুবকের মৃত্যু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়েও উত্তম কিছু দান করবে। আল্লাহু আকবার। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না। মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই। প্রেমটা এরকম। তার চিরা মাথা গরম, আমার পিস্তল লোড, আমার বাড়ি পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড। বয়স যখন 1-8, বন্দুক হাতে ফিটফাট, লাল ব্যান্ডানা পইরা এলাকাতে উৎপাত। আরে কোমর। মানুষ সব সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। মা বাবার ইচ্ছা ছিল পড়বো ভার্সিটি, সোনার জীবন সাইরা দিয়া ধরলাম রাজনীতি, সাইরা দিলাম খাতা কলম, সাইরা দিলাম বই, ওই বাড়িতে মাঝে মাঝে শীত দিল। হৃদয়, পৃথিবীতে জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে। আচ্ছা বেবি, আমাকে কি তোমার ভালো লাগে না? অনেক। আমাকে কি তুমি ভালোবাসো না? হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। তাহলে গতকাল ফারহানকে হ্যাঁ বলে দিছো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমাকে ঘুমের ঘরে স্বপ্নে দেখে তাহলে সেটা সত্যি, কেননা শয়তান আমার রূপ নিতে পারে না। তো হে আল্লাহ, আমাদের সবাইকে ঘুমের ঘরে একবার হলেও প্রিয় নবীর নূরানী চেহারা দেখার তৌফিক দিয়েন, আমিন। তোর জান কে রে? এইটাই জানেন না? জানি না তো। এক মিনিট। হ্যালো আম্মা জান। দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো। ভাই জানি না ভাবি কিলে জানি কামতাছে। ভাই মা জানি কিলা কামতাছে।